যে বিরিয়ানিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাটন বিরিয়ানি। আমি মাটন বিরিয়ানির সাথে 3টা ডিম নিয়েছি এবং পুরাটাই মাটন বিরিয়ানি। তো আমি বিরিয়ানিটা আমার প্লেটের মধ্যে স্টিলের থালার মধ্যে নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন মাটনের পিস আছে এখানে এবং ডিম আছে দুটো। তো একটা ডিম আমি একজনকে দিয়ে দিয়েছি আর দুটো ডিম আমি নিয়েছি যেহেতু আমি এখন খাবো। তো ডিমের কুসুমটা দিয়ে একটু মেখে নিচ্ছি সুন্দরভাবে। তো কুসুমটা দিয়ে মেখে নিয়ে দেখবো খেতে কীরকম লাগে। আশা করি কুসুম দিয়ে মেখে নিয়ে খেতে ভালো লাগবে। হ্যাঁ, আসলেই ভালো লাগে। আমি আবার একটু ডিম নিচ্ছি, ডিম নিয়ে বিরিয়ানিটা মেখে নিচ্ছি। তো মেখে নিয়ে খাচ্ছি। এবার একটু মাংস দিয়ে খেয়ে দেখি। এটা হচ্ছে খাসির মাংস, এটা মূলত মাটন বিরিয়ানি। তো খাসির মাংস দিয়ে একটু খেয়ে দেখি, দেখি কেমন লাগে। হ্যাঁ, এটা দিয়েও ভালো লাগছে। তো আপনারা হয়তো এরকম অনেকে খাওয়ার ভিডিও দেখতে পছন্দ করেন। তো আশা করি এটাও আপনাদের ভালো লাগবে। তো আরেকবার খেয়ে দেখলাম, হ্যাঁ ভালোই আছে। তো আমি মূলত মোবাইল দিয়ে ভিডিও করছি, যার কারণে ভিডিওটা একটু নড়ছে বা অনেক একটু সমস্যা হচ্ছে। বাট ভিডিওটা আমি অনেক ভালোভাবে করার চেষ্টা করছি। তো আবার একটু খেয়ে দেখলাম। এবার একটু মাছের ঝোল নেওয়ার পালা। তো এটা হচ্ছে রুই মাছ। তো রুই মাছ দিয়ে বিরিয়ানি খাবো একটু। হয়তো অনেকে খান নাই কখনো রুই মাছ দিয়ে বিরিয়ানি। তো যারা খান নাই তারা টেস্ট করে দেখবেন, আসলে অনেক মজা লাগে। রুই মাছের ঝোল এবং বিরিয়ানি দিয়ে খাইতে অনেক মজাই লাগে। তো আমি একটা রুই মাছের পিস নিলাম এবং সাথে একটু ঝোল নিয়ে নিলাম। তো এখন একটু রুই মাছের ঝোল আর রুই মাছ দিয়ে টেস্ট করে দেখবো কেমন লাগে। তো রুই মাছটা একটু নিয়ে নিলাম, নিয়ে ভাতের সাথে মেখে বিরিয়ানির সাথে মেখে খেয়ে নিলাম। আসলে ভালো লাগে। তারপরে আবার একটু রুই মাছ দেখে দেখবো কেমন লাগে। হ্যাঁ, দ্বিতীয়বার খেলাম, আসলে এটাতে ভালো লাগে। এখন আবার একটু ডিম দিয়ে খাচ্ছি। তো ডিম দিয়ে খেতেও অনেক মজাই লাগে। তো ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং একটা করে কমেন্ট করবেন ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই ভালোভাবে কমেন্ট করবেন। তো মাংসের পিসটা একটু শক্ত ছিল, যার কারণে ছিঁড়তে একটু কষ্ট হচ্ছিল, যেহেতু এটা বাসায় তৈরি করা বিরিয়ানি। তো মাংসের পিস এবং ডিম দিয়ে বিরিয়ানিটা আবার খেলাম। তো খেয়ে ভালোই লাগলো। তো এবার হচ্ছে আমি আবার একটু ডিম নিচ্ছি। তো একটু ডিম নিয়ে বিরিয়ানিটা খাবো। তো খেয়ে দেখছি কেমন লাগে। ভালো আছে। তো এবার ডিম, মাছ, মাংস সম্পূর্ণ ডিমটা নিয়ে নিয়েছি এবং সাথে একটু মাছও নিয়ে মাংসটাও নিয়ে নিব। ডিম, মাছ, মাংস দুটোই নিয়ে নিব, 3টাই নিয়ে নিব। তো একদম মেখে মেখে নিচ্ছি 3টা দিয়ে। আপনারা খেয়ে দেখবেন এরকম যে ডিম, তারপরে মাছ এবং হচ্ছে মাংসটা 3টা দিয়ে একসাথে মেখে খেয়ে নেবেন। তো এটাও খেতে অনেক মজা লাগবে। তো লাস্টের দিকে যেহেতু এসে গেছি, মাছের চর্বিটা ছিল এখানে, চর্বিটা একদম নরম। তো যার কারণে খেতে অনেক মজা লাগতেছিল। তো দেখতে দেখতে আমার বিরিয়ানি খাওয়াটা শেষ, এটাই লাস্ট ছিল। এই যে লাস্ট বাইট। তো লাস্ট বাইটটা শেষ করার পরে আমি শেষ করে ফেলেছি একদম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।